নকিয়া বটম ফোনগুলোর চার্জিং বেস নতুনদের জন্য পরিবর্তন অনেক কঠিন, কারণ এরা সার্ভিসিং জগতে যারা আছে এরা বুঝবে যে সাইটের যে পিনগুলো থাকে এগুলো পায়া পিন পাশ দিয়ে লাগাতে হয়। এটা যেটা আছে এটাই এক ধরনের নতুন পিন, কয়েকদিন ব্যবহারের পর সেই অবস্থা, চার্জিং লোড হচ্ছে না। পিনটি পরিবর্তনের চেষ্টা হটিয়ার গানের মাধ্যমে পিনটি তুলব। যেটু কাটাকাটি নয় ভিডিওটি প্রথম দিক দিয়ে, এই জন্য একবারে আলতোভাবে তোলার চেষ্টা, কারণ পাশে রয়েছে এটার লাইট, যেহেতু লাইট এটা একবারে ছোটো প্লাস্টিকের লাইট, এটা নষ্ট হয়ে যায় এবং মাদারবোর্ডটি এবং পরিষ্কার করে নেব। যত পরিষ্কার তত কাজটি এত সূক্ষ্মভাবে লাগানো সম্ভব। তাতালের মাধ্যমে এটা শর্ট কিলার দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন টিনার লাগিয়ে পরিষ্কার করব, যত পরিষ্কার তত সুন্দর বসবে। পুরান রোজন আগের প্রথমবার কই থেকে যে পিন লাগাইছেন এইগুলো রোজনগুলো পেস্টগুলো এমনভাবে আটা লাগছে, পরিষ্কার হচ্ছে না। আবারও তাতাল দিয়ে আমি জ্বালাই করে পরিষ্কার করার চেষ্টা করব। পুরোটা পিন তাতাল দিয়ে আবার পুরোটা ক্লিন করে দিই, সমান করে দিয়ে আবার পরিষ্কার করব। এখন পুরোটা পিন দেখা যাচ্ছে, পুরোটাই ক্লিয়ার। এখন নতুন একটা পিন নিয়ে আমি এই পিনটি ইনস্টল করে দিব। নতুন পিন বসানোর পূর্বে এটা জ্বালাই করে নিতে হয়, যে পায়াগুলো রয়েছে এগুলো জ্বালাই করে নিয়ে এটা বসাতে হয়। জ্বালাই করে নিলাম। নতুন যারা কাজ শিখবেন তারা মনে রাখবেন নকিয়ার এইগুলো চার্জিং বেসের যে পিনগুলো রয়েছে এইগুলো প্রথমে পজিটিভ নেগেটিভ বিএসএ লাইন এগুলো প্রথমে কালেকশন দিতে হয়। এবং এটা জ্বালাই শেষ হয়ে গেলে রাং লাগিয়ে এটা ভালো করে শক্ত করে দিব, চাইরো পাশ শক্ত করে নিতে হবে, কারণ এটা চাইরো পাশে যে রাং দিয়ে জ্বালাই হবে এই জ্বালাইয়ের মাধ্যমে এটা শক্ত হয়ে বসে যাবে। আমি হালকা করে প্রথমে লাগাচ্ছি, এখন নিজের মন মতো একটু বেশি করে জ্বালাই করে দেব, যাতে দ্রুত নষ্ট না হয়ে যায়। এক পাশ শেষ, এখন অন্য পাশ। আমার নকিয়া লেখা উঠে গেছে এবং চার্জ হচ্ছে। মোবাইলটি কমপ্লিট, কাজটা ওকে হয়ে গেল। ধন্যবাদ, ভালো থাকবেন।